যে ইটির যে একটা সলিং চলে গেছে তিন্দু, আমরা এখন তিন্দুর দিকে যাচ্ছি। তো যাইতে যাইতে দেখি আরও আস্তে আস্তে যাই, দেখি কি অবস্থা, যাইতে থাকি। হ্যাঁ, তো আমরা তিন্দু রাস্তায় ঢুকলাম। ও আস্তে আস্তে চলো, আস্তে আস্তে ভাইয়ারা সবাই আস্তে আস্তে চলো ভাইয়ারা, তোমরা কিন্তু ওয়াও ওরে ওয়াও ওয়াও, সামনের ভিউটা একটু দেখেন আপনারা যে কতটা সুন্দর। পাহাড়ি রাস্তা, অনেক সুন্দর, অনেক অনেক। লাভার সময় আমাদের একটা V3 গাড়ি দেখেন কি অবস্থা সামনে, এদিকে দুইজন মিলে ধরে লাভাতে পারতেছে না। সবচেয়ে ভয়ানক একটা রাস্তায় উঠবো আর কি, ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ তুমি শক্তি দাও গাড়ি। শক্তি দাও আল্লাহ, আমার গাড়িরে শক্তি দাও আল্লাহ, তুমি আমার গাড়িটাকে শক্তি দাও, শক্তি। আগো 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 দিয়েছে স্যার, আমাদের আগে আসতেছে। আগো নেই তো, এই তো, সাবাস সাবাস, এই বাসতে এই বাসতে এই বাসতে, মোটু মোটু কাম। ও গুড গুড, চালাও চালাও চালাও, সেই ভয়ানক। তো আমরা টুকটুক করে আগে যাচ্ছি। তো আমাদের পিছনে রাস্তার যে অবস্থা তিন্দু, এটা আসলে খুব ভয়ঙ্কর একটা রাস্তা। আর এখান থেকে বাইসেন্স যদি একটু স্লিপ করি, ব্যাস আমাদের বাইক নিয়ে নিশ্চিত একদম গ্রুপ সহ খাদে। তো আগোই ইনশাল্লাহ, আল্লাহ মালিক। আস্তে আস্তে সবাই আস্তে, ওই দেশে খারাপ পাহাড়, ওরে আল্লাহ। আস্তে আস্তে আস্তে, বাম লাইন ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, ওরে খারা কি রাস্তা এ, আস্তে আস্তে। এ কেউ জোরে মারবি না, কেউ জোরে যাস না ভাই, আস্তে যা। এ পড়ে গেছে, আস্তে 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 যা, আস্তে যা, আস্তে। না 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 না, এই পাশে যেতে হবে ভাই, এমনি দে। আচ্ছা ঠিক আছে ভাই, উঠার সময় কি হবে না। আচ্ছা চপল হলো গিয়ে আমাকে বস, হ্যাঁ বস এখন নেতৃত্ব দিচ্ছে, আমরা আগোচ্ছি বস। আসলে কি বলবো, এত পরিমাণে হাঁপাই গেছি, আর রাস্তাটাও যে এত সুন্দর, ওয়াও সেই। আর উঠতে একটু হয়তো বা কষ্ট হইতে পারে, তো ব্যাপার নাই, চিল। আমাদের গাড়ি সব কিন্তু অফ,
স্টার্ট দিইনি, গাড়ি শুধু যাতেই আছে। খুব সুন্দর। কি ভয়ঙ্কর সাক্ষী হতে যাচ্ছে আজকে আমার সাথে, সেটা আসলে আপনাদেরকে না বললে আপনারা বুঝবেন না আর কি। তো যে এতটা কঠিন তিনটু রাস্তা আমি বুঝতে পারিনি, এতটাই কঠিন। লাইফে এক্সপিরিয়েন্স যে কত রকম হয় তা আমার জানা ছিল না, সেটা আর কি বাইকে বসে এতটা রাস্তা যে খারাপ তা আমি আসলে বুঝতে পারিনি। তো আমার সঙ্গী সাথীরা সবাই পিছনে একা রয়ে গেছে, তো আমি আস্তে আস্তে আগে যাচ্ছি। দেখা যাক, আল্লাহ ভরসা। আমার গাড়িও একই অবস্থা, পিছনের চাকা একই কাজ করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ লাভাই দিয়েছে যখন আল্লাহ উঠাই দেবে, আল্লাহ তুমি উঠাই দেবো। আর এই তিন্দুর জন্য একদম যশোর থেকে আমার আসার খুব ইচ্ছা ছিল তিন্দু, এখানে পরিবারটা দেখার জন্য আর এখানের এক্সপিরিয়েন্সগুলো এনজয় করার জন্য। তো ইনশাল্লাহ ব্যাপার না। ওয়াও, সামনে দেখুন কি সুন্দর জায়গা। ওয়াও ওয়াও ওয়াও, জাস্ট অসম। ওয়াও, ভেরি গুড প্লেস, ভেরি গুড, ভেরি গুড। ওয়াও, ওয়াও। ওয়াও, তো সফরে ফার্স্ট ব্যক্তি হলো এই যে, আর দ্বিতীয় হলাম আমি। আসেন বুকে আসেন ভাই, শান্তি। আমার অনুভূতি কি ভাই? আমার অনুভূতি যে আমার আল্লাহ আমার সাথে ছিল, ইনশাল্লাহ সেই জন্য আমি পারিছি। কি একবারের জন্য মনে হয়েছে যে আপনি আসতে পারবেন? হ্যাঁ, আমার ইনশাল্লাহ সবসময় মনে হয়েছে আমি আসতে পারবো। দুই তিনটা বাইক অলরেডি পড়ে গেছে, আমিও একবার পড়ে গেছি, আমার হাঁটু প্যান্ট ট্যান্ট সব ছিঁড়ে গেছে ভাই। আমি তো 3 বার পড়েছি ভাই, 3 বার। অবস্থা খুবই খারাপ। হ্যালো ভিউয়ার্স, তো আমরা ফাইনালি তিনটে এসে পৌঁছলাম। আর আমাদের 6টা বাইকের মধ্যে 4টা বাইক আইছে আর 2টা বাইক আসতে পারেনি, ওরা খুবই ভয় পাচ্ছে। আর আমি আসলেও জানি না যে তিন্দু রাস্তা এতটা ভয়ঙ্কর আর এতটা খারাপ, জানলে আসতাম না। ইনশাল্লাহ চলে আসি। তো আল্লাহ তাআলার কাছে অশেষ প্রার্থনা করি যে আল্লাহ তুমি আমাদেরকে ভালোভাবে আনা এসো, ভালোভাবে আবার নিয়ে যাও। তো আমার এই অফ রোডিং বাইক মানে স্ন্যাকেড বাইক নিয়ে আমি খুব কষ্ট পাইছি, আমার গাড়ি 3 বার পড়ছে। আর এই সিবিআরে ভাইকে আমি একটু দেখাবো যে আপনাদেরকে, যে উনি মিনিমাম 160 থেকে 70 কেজি হবে। ও 109 কেজি, 109 কেজি, আর সরি, আর সিবিআর আছে মানে 150 কেজি। তো এইভাবে উনি লেবেছে কিভাবে, একটু এক্সপেরিয়েন্সটা ওনার কাছ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আমি বাইকার ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই যে আসলে মুখী বলা তিন্দু
কোনো বিষয় না, অমুক বাইকার গেছে তমুক বাইকার গেছে এরকম বলি আমরা কেন পারবো না? তো ভাই আসলে এখানে খুবই কঠিন, খুব সুখোষ না হইলে আর রাস্তা ভালো না হলে আর কেউ আসেন না ভাই। সমস্যাটা মানে খুব সমস্যা, ইটের রাস্তা, টিসেল, মানে সে কি অবস্থা, মানে ব্রেক ধরলেও 2 চাকা সহ গড়গড়ায় যায়। মানে আল্লাহ নিয়ে এসছে তাই আমরা আসতে পেরেছি, তা না হলে এখানে আসা সম্ভব না। তো আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে আবার সবাইকে সবাইকে ভালোভাবে ফিরে যেতে পারি, দোয়া করবেন আমাদের জন্য সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন। আর তিন্দুর ব্লগে আর কিছু যদি আপনাদেরকে দেখাই তাহলে হয়তো একটু দেখাবো আপনাদেরকে। এখন গোসল করব আমরা। আর এই যে আমাদের গাড়িগুলো রাখা রয়েছে, আর ভাই ব্রাদার চপল, আর হলো গিয়ে JSX আর গরিব দ্বীপ, এই দুজন হলো গিয়ে একটু ভয় পাচ্ছে, একটু পিছনে রয়ে গেছে, তো ওরা আসতেছে, আমরা আগতে থাকি, গোসল করব, আপনাদের সঙ্গে আরও এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো ভালো, আর একমাত্র ভালো বাইকার ছাড়া আপনারা এই তিনটুতে আসার নিয়ত করেন না, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলবো। কারণ ভালো বাইকার না হলে যে এত পরিমাণে অসুবিধা হবে সেটা আপনারা আসলে টের পাবেন। ওয়াও, এই যে আমরা প্রায় চলে এসেছি। আর আমাদের হাসিব যাবে বলে, হ্যাঁ তিন্দুর পানি কেমন? অসাধারণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এক্সপিরিয়েন্স শেয়ার করেন। সারাদিনের যত ক্লান্তি ছিল মনে হলো তিন্দুর পানিতে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল। ওয়াও। তো আমার আসলে অ্যাকচুয়ালি এই ধরনের অ্যাডভেঞ্চার, আমরা বাইক ট্যুর করি, বিভিন্ন রিসোর্টে থাকি, বিভিন্ন কটেজে থাকি, বিভিন্ন হোটেলে থাকি, বাট এইগুলো আর একটু এক্সট্রিম, আর একটু মজাদায়ক, আর একটু বিনোদনও আছে। সো যে রাস্তা আসলাম, এই রাস্তার কথা সারা জীবন মনে থাকবে আমার। আর যেটা হচ্ছে, আপনি তো আসতেই চাচ্ছিলেন না। না আমি মাঝপথে যে দেখলাম যে যাদের ওদের সব গ্রুপের যে অবস্থা, তাতে মনে হলো যে পারবো। তারপরে আপনি আপনার কনফিডেন্স আর আক্তার সাহেবের কনফিডেন্স থেকে ভাবলাম যে না, ওরে আক্তার সাহেবের কি টান, আক্তার চলে সাহেব যেতে ভাই, আমি যাবো। প্রথম তিন্দুতে আসবে বলে ইচ্ছা মতো টানলো, বাট আমরাও চলে আসতাম, আমরা ওখানে বসছিলাম। তিন্দুতে বসে গোসল করতেছি, এতে শান্তির আর কিছু নেই এই ট্যুরে। সকালতে সেই গরম ঘাম একাকার অবস্থা। আমি এখন রিল্যাক্সে আছি, রিল্যাক্স। ভাই রে ভাই, ঘেমিয়ে ভয়ে একেবারে শেষ হয়ে একাকার অবস্থা। আসলাম, কিন্তু যাবো কেমনে, এর ভিতরে ভয় কাজ করছে। আমরা এখন গোসল করবো, গোসলটা করি, ব্রেনটা আগে ঠান্ডা করি। লাইফ বয় সাবান কিনে এনেছি। তো যাই হোক, গোসল করার পরে অনুভূতিটা আর আমি যে মোটু আছে, মোটু ব্লগার না, মোটু বাইকার, মোটু বাইকার নতুন একটা চ্যানেল খুলবো ভাই, নতুন একটা চ্যানেল খুলবে। আপনারা কেউ এখন কিন্তু সার্চ টার্চ করেন না, বুঝলেন, কয়েকদিন পরে করেন, তাহলে মোটু বাইকার পাবেন। দোয়া করবেন আমাকে। গুড মর্নিং তিন্দু। আমরা এখন তিন্দু থেকে নিচের দিকে লাফতেছি। এই যে তিন্দু ছোট ছোট বেবিরা, আরে শীত টিট কিছু নেই। আর সামনে ওই যে মেঘ দেখা যাচ্ছে, মেঘগুলো সব উড়ে বেড়াচ্ছে পাহাড়ের সাথে। আর আমরা একটু যাচ্ছি, ওয়াও। এই যে হলো এটা হলো তিন্দুর সিঁড়ি। তো সামনে যা এই যে পাহাড়ের উপরে যেগুলো দেখা যাচ্ছে, ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এগুলো কিন্তু পুরোটা মেঘ। আর এই যে সেই তিন্দুর সেই গাড়িগুলো, সুন্দর গাড়ি এখানে রাখা আছে, বড় বড় গাড়ি। আর নৌকাগুলো তো এই যে নাফাকুম, এখান থেকে যেতে হয়। নাফাকুম যাইতে চাইছিলাম, কিন্তু এবার আর যাচ্ছি না, কারণ তিন্দুটাকে আবার রাখতেছি। নেক্সট টাইমে আবার যাওয়ার ইচ্ছা আছে নাফাকুমে। ওয়াও, সূর্য উঠে গেছে, প্রকৃতিটাও অনেক সুন্দর লাগতেছে। সেই
তো আমরা এই 3 তলা কাঠের ঘরে ছিলাম, আর এটা আমাদের রুম। একসাথে আমরা প্রায় 7 জন ছিলাম এখানে রুম ভাড়া হলো নিচে আমাদের কাছ থেকে জন প্রতি 150 টাকা করে। 200 টাকা চাই, 150 টাকা, আর আপনি নিচে থাকতে পারবেন 100 টাকা। এটা হলো কি কাঠের সিঁড়ি দিয়ে নামতে হবে। আমরা ছিলাম 3 তলায়। আর উপর থেকে যদি দেখাই, এই যে আমাদের বাইকগুলো এখানে সারিবদ্ধভাবে রাখা রয়েছে, কোনো সমস্যা নাই। লাইফে কোনোদিন কাঠের 3 তলায় থাকিনি, এই প্রথম এক্সপিরিয়েন্স। এখন একটু ভিলাডায় উঠবো, একটু ট্রাই করি। আর সামনে তো দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য, দেখা যাক কি হয়। তিনডুতে একটা ছোটোখাটো একটা ঝর্ণার একটা দেখা পেলাম, সেটা এই যে আমার সামনেই আছে। আর এখান দিয়ে নৌকা মূলত যাওয়া আসা করে। এই যে এখন একটা নৌকা আসতেছে, নৌকাটা এখন পার হবে। তো ফাইনালি আমরা তিনডু থেকে বেরোয় যাচ্ছি। আর আমরা আসছিলাম মোট 6টা বাইক নিয়ে, এখন যাচ্ছি 4টা বাইক, আর 2টা বাইক হলো গে সেই তাদের গাড়িতে নিয়ে যাবে। ওরা একটু হালকা একটু ভয় লাগতেছে আর কি, তারপরেও দেখি চেষ্টা করি। তিনডু থেকে বেরোয় যাচ্ছি আমরা, আর আমাদের চাঁদের গাড়িতে 2টা বাইক আছে। একটা হলো গিয়ে চপল, আর একটা হলো গিয়ে দ্বীপ। গরিব রাইডার্স এরা হলো গিয়ে এসে এত পরিমাণে হাঁপাই গেছে, যার জন্য এই যে ওকে ইয়ামাহার একটা V3 আছে, আর একটা এই যে সুজুকি আছে GSX-R। এই যে এই 2টা বাইক, তারা হলো গিয়ে নাকি এইসব গাড়ি নাকি খালি লাভে কিন্তু ওঠে না। তো ইনশাল্লাহ আমরা রওনা দেবো, একটানে উঠবো ইনশাল্লাহ। দ্বিতীয় খাড়া, এটা কিন্তু সবচেয়ে বেশি খাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ তুমি ভরসা, আল্লাহ তুমি ভরসা, আল্লাহ না আল্লাহর রহমতে। কি খারাপ অবস্থা, তো আগে যাচ্ছি আর কি, আগাই, বাকিটা আল্লাহ ভরসা। এই পাশটা আছে আছে, এই জায়গা দাঁড়াইছে। মজা মজা কি ওইটা, কি হাতে কি খাওয়া যায় ও? হ্যাঁ, তো সামনে তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে খাড়া, আর বাইকগুলো আসতেছে, আস্তে আস্তে আসুক। গাড়ি বাগা চলে আসবেন, আসেন। আর নেই, আমরা আর কি যাচ্ছি সামনের দিকে, খুবই ডালো। আর আল্লাহর রহমতে যাওয়ার সময় খুব কষ্ট হয়েছে, তিনডুতে আসার সময় আল্লাহর রহমতে এখনও কোনো বাইকে আমাদের কোনো দুর্ঘটনা ঘটেনি। এই জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ প্রার্থনা জানাই, আল্লাহর কাছে অনেক শুকরিয়া জানাই যে আল্লাহ আমাদের বাইকগুলো ভালোভাবে পৌঁছাই দিয়েছে। আল্লাহ তুমি এই পর্যন্ত ভালোভাবে পৌঁছাই দাও। তো তিনডুতে যাওয়ার পথে
যে গাছ ফেলানো আসলে নিচেও আপনার কি বলবো আর কি, নিচেও দেখেন যে ঢালু, তো কি কি অবস্থা এ। 2000 years later. তো আমাদের গাছ লাগানো রয়েছে, যার জন্য আমরা যাইতে পারতেছি না, এই জন্য হ্যাসাসি একটু সাহায্য করতেছে ভাইদের সাথে, যে গাছটা কেটে দিয়ে তারপর আমরা ইনশাল্লাহ যাবো। আর গাড়িগুলো এত পরিমাণে খারাপ, এই যে হাসিবি গাড়ি পড়ে যাচ্ছিল, ধরা হয়েছে সেইভাবে, না পড়ে গেল এই জায়গা গাড়ি। পুরি খারাপ রাস্তা রে বাবা, দেখে শুনে আসেন, দেখে শুনে আসেন। না না না, আল্লাহ ভরসা, আল্লাহ। বাইকার কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন এদেরকে দাও।